টু ইউটিভি চ্যানেল রেহান পাড়া নার্সারিতে আপনাদের স্বাগতম। আজ এসছে লটকন আর এই রামবুটান এই চারাগুলো পাওয়ার জন্য এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে এই রামবুটান লটকন চারাগুলো আপনারা পেয়ে যাবেন। এই বিদেশি ফল, এগুলো খুবই সুস্বাদু। মালয়েশিয়ার ফল রামবুটান, লটকন এইসব ধরনের যেগুলো ফল আসে মালয়েশিয়া থেকে এসছে। এখানে কলম মাদার প্ল্যান্ট বানিয়ে কলম চারা করা হচ্ছে।